ওই যে এখন জাল টানা শেষ, এই যে এখন এখানে দড়ি গুছাইতেছে, ওই যে জাল ওইখানে। বাস মনে আরও ছাড়তে বোধহয় 5 মিনিট টাইম আছে। দেখি একটু জালটার কাছে যাই, আপনাদের নিয়ে যাই জালের কাছে, দেখি গিয়ে কী কী মাছ উঠছে। আমার অনেক দেখার ইচ্ছা। যে প্যানোরামা ক্রিয়েশনে দেখতাম যে তারা দিত, তো ওইটা দেখে আর কি মানে নিজে মনে মনে একটা ইয়ে আসতো যে যদি এমন মোমেন্ট আমিও যদি পাই যে আমি দেখতে পারবো যে মাছ কিভাবে আসলে জাল দিয়ে টেনে উঠায় সমুদ্র থেকে আর কেমন মাছ উঠে। সো চলেন দেখাই। অবশ্য আমি পানিতে নামতে পারবো না, এই যে দেখেন আমি স্নেকার্স পরে আছি, পানিতে নামতে পারবো না। তো দূর থেকে যতটুকু নেওয়া যায় ততটুকুই নিই। ওই যে আমাদের বাস দেখা যায়, এই যে ওনারা এখানকার মৎস্যজীবী কাজ করে, ওনারা মাছ টাছ ধরে, ওনারাই ধরলে পরে ওইটা আমরা ঢাকায় পাই শুটকি হিসাবে, আবার ফ্রেশ হিসাবেও পাওয়া যায়। আসলে কি মানে এই জালটাই হচ্ছে মাঝিদের জন্য তাদের পেট, কারণ এই জাল যদি তারা না টানে তাহলে তাদের পেট ভরবে না। তারা এই জাল টানে তাই তাদের পেট ভরে, আর তারা আমাদের পেট ভরায়। সো জালটা অনেক বড়, জালটা অনেক বড় হওয়ার কারণে আমি কতক্ষণ এখানে স্টে করতে পারবো জানি না, এটা 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। তো চাইতে আমি একটা কাজ করি, আমি চলে যাই বাসের কাছে, পরে নাহলে আনুষ্কা আবার চিল্লাচিল্লি করবে, কারণ সে একটা আমার সাথে ইদানিং একটু চিল্লাচিল্লি একটু বেশিই করতেছে। তো যাই এখন মাছ ধরা